এই দেখো আমি এরকম পুতুলের শাড়ি পরিয়ে দিতে পারি। দেখি কেমন শাড়ি পরিয়ে দিতে পারো। বাহ, খুব সুন্দর হয়েছে। তুমি পুতুলকে শাড়ি পরিয়ে দিয়েছো? এই দেখো। বাহ, খুবই সুন্দর হয়েছে। এটা মা আর এটা বাচ্চা। ওটা মা, এটা বাচ্চা? তাই? এটা বলে ফুল ফুল। তাই? আজকের আবার রান্নাবাটিতে কি রান্না বান্না হলো তোমার? বিরিয়ানি, চাউমিন, চিকেন, ডিম। বাবা, এত কিছু! তুমি কি প্রতিদিন কি চাউমিন আর হচ্ছে বিরিয়ানি রান্না করো? হ্যাঁ, আর চিকেন। ও, আর চিকেন রান্না করো? বিরিয়ানি। তাই? চিকেন বিরিয়ানি? হ্যাঁ, আর ডিম রান্না করি। আবার ডিমও রান্না করো? এত রান্না তুমি কি করে করো আমি তো তাই বুঝতে পারছি না। আমিও তো এত রান্না করতে পারি না। আমি রান্না করতে পারি। তুমি রান্না করতে পারো? এত কিছু রান্না করতে পারি। তুমি এত কিছু রান্না করে ফেলো? ওখান থেকে একটা ওখান থেকে গাজা ফুল নিয়েছি, ওখান থেকে সচ্চা ফল নিয়েছি। নিয়ে রান্না করেছো? ভাত ভাত হয়েছে। তাই? এখন আবার কোথায় যাচ্ছ? কি করতে? বিয়ে বাড়ির মতন রান্না করেছি। বিয়ে বাড়ির মতো রান্না? তাই? এইগুলো বিয়ে বাড়িতে এরকম রান্না হয়? হ্যাঁ। বাবা, বিয়ে বাড়ির মতো রান্না করা শিখে গেছো? হ্যাঁ। বাহ, তা খেয়েছো তো? তোমার রান্না কেমন হয়েছে একটু দেখেছো খেয়ে? ঝোলটা টেস্ট করে দেখবো। ঝোলটা টেস্ট করে দেখবা? হ্যাঁ। আচ্ছা, টেস্ট করে দেখো কেমন হয়েছে ঝোলটা। কিসে ডাকছে এত আওয়াজ? ভালোই হয়েছে ঝোলটা। ঝোলটা ভালোই হয়েছে। এত আওয়াজ হচ্ছে কিসে যে ডাকছে? গালি। গাড়ির শব্দ শোনো। এই দেখো, একটা কি পাখি চলে গেল, দেখলে? পাখি চলে গেল উড়ে, কেমন? কি পাখি বলো তো? হ্যাঁ, পাখি উড়ে চলে গেল, দেখতে পেয়েছো? কটা পাখির নাম বলো তো? কেন বলো? তুমি একটু হাত পাতাতো, ঝোলটা টেস্ট করি। আচ্ছা, আমি ঝোলটা টেস্ট করতে পারি। তুমি আমাকে কটা পাখির নাম বলো, আমার খুব শুনতে ইচ্ছা করছে। আচ্ছা, বলো। বলো। মনে পড়ছে না। মনে পড়ছে না? আমি একটু তোমাকে বলে দেবো দুটো একটা নাম। বুলবুল। বুলবুল পাখি। বুলবুল। ময়না। হুম। ময়না পাখি। আর বলো। কালো পাখি। কালো কি? কালো রং হয় কোন পাখির? কাক। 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 জানো কাক কেমন করে লাগে? কেমন? কা কা কা। তাই? কাক কা কা করে ডাকে? বাহ। কাউ। কাউ কাউ। কাউ কাউ জানো? কাউ ডাকে। কাউ মানে কি বলো তো? কাউ। কাউ মানে গরু। বুঝছো? বুঝছি। বুঝছো আবার কি কথা গো? গরু কেমন করে ডাকে? হাম্বা হাম্বা। হাম্বা হাম্বা। আর ডগ মানে কি? কুকুর। কুকুর কেমন করে ডাকে? ঘেউ ঘেউ। ঘেউ ঘেউ করে। আর ক্যাট মানে কি? বিড়াল। বিড়াল কেমন করে ডাকে? মিয়াও মিয়াও। মিয়াও মিয়াও। তাই তো? হ্যাঁ। আর শিয়াল? শিয়াল কেমন করে ডাকে? কাওয়া কাওয়া। ওরে বাবা। আর ছাগল কেমন করে ডাকে? ভ্যা ভ্যা। তাই? ভালোই তো বলতে পারে। গোট মানে কি? গোট মানে কি? গোট মানে জি ফর গোট। গোট মানে ছাগল। ছাগল। আর শিয়ালকে ইংরেজিতে কি বলে বলো তো? ফক্স। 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 ফক্স মানে শিয়াল। শিয়ালের কিন্তু অনেক বুদ্ধি, জানো? কি?
শিয়ালের মাথায় অনেক বুদ্ধি, শিয়ালের অনেক বুদ্ধি, শিয়াল অনেক চালাক, শিয়াল অনেক চালাক, শিয়ালের মাথায় অনেক বুদ্ধি, তার জন্য শিয়ালকে বলা হয় শিয়াল পণ্ডিত। জানো শিয়াল কি করে? শিয়াল খুব চালাকি করে আর দুষ্টুমি করে। আর বলো তো গরুর কটা পা আছে? 4টে। আর আমাদের কটা পা আছে? 2টো। বাহ বাহ বাহ, ভেরি গুড। গরুর আর কি আছে বলো? লেজ। হ্যাঁ, গরুর লেজ আছে। গরুর লেজ দিয়ে কি করে? মাছি তাড়ায়। মাছি তাড়ায়, মশা তাড়ায়, তাই না? গরুর আর কি আছে? চোখ। চোখ আছে। আর কি আছে? চোখ কটা আছে? ইয়েস, 2টো চোখ আছে। আর কি আছে? গরুর হুম গরুর পেট আছে, গরুর পিঠ আছে। আর কি আছে? আর গরু গুঁতো দেয়। শিং। হ্যাঁ, গরুর কি আছে? শিং। শিং কটা শিং? 2টো শিং, তাই না? গরু কি খায়? ঘাস। ঘাস খায়। ছাগলও ঘাস খায়। ছাগলও ঘাস খায়। ভেড়া কেমন করে ডাকে? তুমি বলো, ভেড়া কেমন করে ডাকে? ভেড়াও কিন্তু ঘাস খায়, জানো? তুমি ভেড়া দেখেছো? ওই যে মামা বাড়িতে দেখেছি। হ্যাঁ, মনে আছে? মামা বাড়ি গিয়ে ভেড়া দেখেছিলে? ভেড়া ব্যা করে ডাকে কেমন? তুমি কিন্তু ভেড়াকে জানো, ভেড়া ডাকে? কি? ভেড়া ডাকে হুম ভে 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 ভে। তাই? আর আর কি পাখি? তুমি তো পাখির নাম বলতে বললাম, আমি কোথায় চলে গেলাম? পাখির নামই তো বললে না। সেটাই তো বলে গেছি। এই কাকু, এই কাকু পাখির নামই তো বললে না, বলো পাখির নাম বলো। বুলবুলি পাখি, আর একটা কি বললে? ময়না পাখি। তারপরে প্যারট মানে কি? প্যারট মানে? আর একটা পাখি। আর 4টা পাখির নাম বলো। পেলট পাখি। প্যারট। মা জানো ছোট পাখিও কালো। হ্যাঁ, ছোট ছোট কালো পাখি আছে। প্যারট মানে টিয়া পাখি। টিয়া পাখি। তারপরে হলদে পাখি, হ্যাঁ, বুলবুলি পাখি, ময়না পাখি, ঘুঘু পাখি। ঘুঘু পাখি। হ্যাঁ, তো তুমি তো বলছোই না সেটা। তুমি তো সেটা বলছোই না। ওই যে পিয়ালি দিদি এসেছে। পিয়ালি কোথায় যাচ্ছ? নন্দিনী এসেছে, সম্পাদি বাড়ি গেছে। তো বললে না আর পাখির নাম? আর বলবা না? আচ্ছা ঠিক আছে, আর বলতে হবে না, আবার অন্যদিন শুনবো, ঠিক আছে? না, তুমি তাহলে রান্না করো। হয়ে গেছে নান্না। রান্না হয়ে গেছে? তাহলে আমাদের খেতে দাও, ঠিক আছে? খেতে দাও, আমরা এবার খাবো, খুব খিদে পেয়ে গেছে গো। কি দেবে তো? তাহলে দাও। হাত পাতো। আমরা হাতে খাবো? আমাদের তুমি থালায় দাও। ঝোল খাবো না? ঝোল টেস্ট করব? আচ্ছা ঠিক আছে, মনেই ছিল না আমি যে ঝোল টেস্ট করব। তুমি আমাকে ঝোল টেস্ট করতে দাও। নাও। নাও। ওয়াও, খুব সুন্দর হয়েছে, দারুণ টেস্ট হয়েছে, একেবারে বিয়ে বাড়ির মতো। খুব ভালো রান্না করেছো মা। তো হয়েছে, এবার খুশি তো? এবার আমাদের খেতে দাও, আমি টেস্ট করে দিয়েছি।